দেখেই জিভে জল চলে এলো, তাই তো। সো গাইস, আজকে আমরা চলে এসেছিলাম আমাদের আসানসোলের কাবাব পার্টিতে, যেখানে তোমরা কাবাবের নিত্য নতুন আইটেম পেয়ে যাবে। প্রথমেই আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম এই যে নানপুরি, একটা হিউজ সাইজের নানপুরের। এটার দাম শুনলে তোমরা অবাক হবে, মাত্র 10 টাকা। তার সাথে পুরানি দিল্লি বাটার চিকেন, পুরো শীতের রাতে একদম জমে গেছিলো কম্বোটা। তারপর আমরা নিয়ে নিয়েছিলাম চিকেন কিমা পাও, যেটার দাম মাত্র 25 টাকায়। 25 টাকায় এত সুন্দর বার্গার বা পাও, এটা খেয়ে তো আমার মনটাও কিন্তু ভরে গেছিলো। কাবাব পার্টিতে এসেছি, কাবাব খাবো না তা কোনো দিনও হয়? এখানে তোমরা 3 পিস করে 4 ধরনের কাবাব পেয়ে যাবে, যে প্লেটারটার দাম মাত্র 200 টাকা। তারপর নিয়ে নিয়েছিলাম একটা আস্ত মুরগির ঠ্যাং, যেটা কিন্তু খেসে আমার তো পুরো জুসি লাগলো। আর এই ঠ্যাংটার দাম মাত্র 100 টাকা। শেষে আমি নিয়ে নিয়েছিলাম চিকেন হিলিম, এটা কিন্তু আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, আমার দারুণ লাগলো। আমি হিলিম খাই, তোমরা সাবস্ক্রাইব করো, বাই।